ওরে ভাই একদমই কিন্তু টেনে নিচ্ছে কিন্তু। ছোট হলে কি হচ্ছে, ছোট মরিচের কিন্তু আসলে অনেক ঝাল রয়েছে কিন্তু দেখেন ভাই এটা বের হচ্ছে না দেখছেন। আচ্ছা এটা হচ্ছে আপনার সোফা বা কার্পেটের উপরে যেটা এগুলা আপনি এখানে জাস্ট একদম কর্নার থেকে সে যদি কোনো ময়লা আটকে থাকে সে ব্রাশ করে তারপর ময়লাটা বের করে টেনে নিয়ে আসবে। এটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্লেড, বাট ইম্পোর্ট কিন্তু চায় না। আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে আপনার এভরিথিং সব পাবেন। আপনার রুম ক্লিন, ছোটখাটো কাজ, বড় কাজ, সব কাজ করতে পারবেন। এটা এসএস বডি সিস্টেম, সবকিছু এক। আপনার এটারও 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 100% কপার মোটর, 100% কপার মোটর থাকবে এবং মেড ইন মালয়েশিয়া। আচ্ছা, মালয়েশিয়ার মধ্যে থাকবে এবং 2 বছরের থাকবে মোটর রিপ্লেস গ্যারান্টি। দর্শক, আজকে আমি আপনাদেরকে সব ধরনের ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, যেখানে হচ্ছে আপনারা খুব সহজে কিন্তু আপনার ঘর বা অফিস বলেন, যাই বলেন না কেন, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু পরিষ্কার করতে পারবেন। আজকে কিন্তু আমরা সেটার কাজও কিন্তু আপনাদেরকে ভিডিওতে করে আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। আর আজকে কিন্তু আবারও বরাবর মতো রয়েছে হচ্ছে এসএ ইলেকট্রনিক্স, আর আমার সাথে রয়েছেন হচ্ছে আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন? জি আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি। শুরুতে আপনার একটু শপ লোকেশনটা বলে দিবেন ভাইয়া। আজকে আমাদের যে শপ লোকেশনটা আছে এটা হচ্ছে এসএ ইলেকট্রনিক্স 447 448 নাম্বার শপ, ঢাকা নিউ সুপার মার্কেট 19 নাম্বার গলি। আচ্ছা, আর কারো যদি চিনতে অসুবিধা হয়, খুব সহজ লোকেশন হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদটার সামনে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা, তো আজকে আমি দেখতে পাচ্ছি ভাই ভ্যাকুয়াম ক্লিনার রেখেছেন, কি কি রেখেছেন, কোন কোন কোম্পানি রেখেছেন? ভাই বরাবর সব সময় চেষ্টা করি কিন্তু প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় জিনিসটার একটা ভিডিও করার জন্য। আচ্ছা, এখন কিন্তু শীতকাল চলে আসছে আর প্রচুর পরিমাণে ডাস্ট, আপনার বাড়িতে বলেন, অফিসে বলেন, সব জায়গায়, ইভেন এখন কার্পেট ইউজ করেন, কম্বল ইউজ করেন। আজকে যে ভ্যাকুয়াম ক্লিনারগুলো দেখাবো এগুলো আপনার একদম আজকে অল ইন অল সব কোয়ালিটিগুলো দেখাবো। আচ্ছা, মিনি থেকে বড় সাইজগুলো এবং হাই কোয়ালিটি থেকে নরমাল কোয়ালিটি সব দেখাই দেব। সব কিন্তু দেখিয়ে দেব আজকে আমরা আপনাদেরকে। মিনি থেকে দেখাই, হ্যাঁ আচ্ছা ওকে। আর ভ্যাকুয়াম ক্লিনারটা থাকলে যেটা হয়, আপনার বাসায় কম্বলে ধুলা জমা থাকে, কার্পেটে ধুলা জমা থাকে, সোফার মধ্যে ধুলা জমা থাকে, একদমই বাসার বিভিন্ন কর্নারে। আচ্ছা, ওই যে একটা কথা বলে, যেখানে কোনো হাত পোছায় না আইনের হাত পোছায়। আর ভ্যাকুয়াম ক্লিনারটা হচ্ছে এমন জায়গা থেকে আপনার ময়লাটা কানেক্ট করে নিয়ে আসবে যে জায়গায় আপনার হাত কখনোই পৌঁছাবে না। আচ্ছা আচ্ছা, সেই জায়গাটা সেই কাজটাই করে দিবে জি। ওকে, আমরা একটু দেখিয়ে দিই সেটার কাজটা। আজকে দেখাচ্ছি এখানে মিনি সাইজগুলো। হ্যাঁ আচ্ছা, মিনি সাইজের মধ্যে এটা হচ্ছে কমেট ব্র্যান্ড। আচ্ছা, কমেটটা সবাই জানেন, এটা ইউএস এর কোম্পানি, বাট ইম্পোর্ট চায়না থেকেই হয়। আচ্ছা, এটা হচ্ছে মিনি সাইজের আর ওয়াটটা হচ্ছে 800 ওয়াট। আচ্ছা 800 ওয়াটের মধ্যে। 800 ওয়াট। আমি কি এটা একটু চালায় দেখাই দিব, এটা স্পিড পাওয়ারটা দেখাই। আচ্ছা, আমরা একটু আমরা অনেক সময় এই মিনিটাই চালাচ্ছি, এই কারণে অনেক সময় অনেকে ভাবে যে হয়তোবা ছোট সাইজ যেগুলো আছে ওগুলো ওই পরিমাণে কাজ করতে পারবে কিনা, সেটাও আমরা আসলে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আমি আপনাকে দেখাই এই মিনিটাই চালায়া। ওকে, দেখেন খুবই কিউট একটা কিন্তু প্রোডাক্ট। দেখেন ওয়াও, এটা কাজের ক্ষমতাটা যদি দেখেন, ওরে ভাই একদমই কিন্তু টেনে নিচ্ছে কিন্তু। ছোট হলে কি হচ্ছে, ছোট মরিচের কিন্তু আসলে অনেক ঝাল রয়েছে কিন্তু দেখেন ভাই এটা বের হচ্ছে না দেখছেন। আচ্ছা দেখেন চমৎকার। এইগুলা যেগুলা মিনিগুলা আছে এগুলারও কিন্তু খুব পাওয়ারফুল, 800 ওয়াটের হবে। আর এটার সাথে আপনার যে জিনিসগুলো থাকবে, আপনি মিনিগুলা কিন্তু নেয় নরমালি অনেকে গাড়ির জন্য বা সোফার জন্য বা বাসায় ওয়াশের জন্য, চিপা চাপা করার জন্য, কিন্তু রুম ক্লিনের জন্য বড় সাইজগুলো আছে। আমি আজকে ছোটটাই আগে দেখা দিলাম। আচ্ছা, এটা হচ্ছে আপনার সোফা বা কার্পেটের উপরে যেটা এগুলা আপনি এখানে জাস্ট এখানে এই পাইপটা লাগাই দিবেন। পাইপটা লাগাই জয়েন্টটা লাগাই দিবেন, একদম চিপা চাপা যেটা বলছিলাম। আচ্ছা, যেখানে হাত যাবে না সেখানে এটা চলে যায়। একদম কর্নার থেকে সে যদি কোনো ময়লা আটকে থাকে সে ব্রাশ করে তারপর ময়লাটা বের করে টেনে নিয়ে আসবে। আচ্ছা ওকে, আচ্ছা এটা দেখালাম মিনির মধ্যে। ওকে, আর এরপরে আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে 1000 ওয়াটের মধ্যে। আচ্ছা, রেড সুইচ। এটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্লেড, বাট ইম্পোর্ট কিন্তু চায় না। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা হচ্ছে সুইজারল্যান্ড। ওকে, আর এটার স্ট্যান্ড সহ আপনি এটা মিনি সাইজ হলো ফ্লোর ক্লিন সহ করতে পারবেন, এবং ফ্লোর ক্লিন করার জন্য কিন্তু সিস্টেম দেয়া আছে। আচ্ছা, আমরা একটু সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এবং চাকা সিস্টেম। আর একটা জিনিস বলে দেই, আপনার এইগুলার কর্ডগুলা কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে। আচ্ছা, আপনি এক রুমের থেকে আরেক রুম পর্যন্ত ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, কোন ওই কর্ডে লাগায় আপনি আরেক রুম পর্যন্ত। এবং এটা হচ্ছে চাকা সিস্টেম। কেউ যদি চান যে আমি মিনির মধ্যে ফ্লোর ক্লিন সহ এবং আপনার ছোট কাজ করার জন্য সব সহ নিতে চান, এটা কিন্তু হ্যান্ডি কাজ করতে পারবেন। আমি সিস্টেমটা দেখাই দিই। ওকে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরেন আপনি যখন হ্যান্ডি কাজ করবেন, আপনার এই হ্যান্ডেলটার প্রয়োজন নেই। হ্যাঁ ওকে, চমৎকার। দেখেন এটা কিন্তু খুলে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, হয়তো একটা ক্লিপ দেওয়া আছে, এটা একটু উঠিয়ে দিলে হবে। এই যে এখানে লক, এটা খুলে দিলাম। ওকে, এখন এটা বাদ, এখন আপনি হ্যান্ডি কাজ করবেন। আচ্ছা, এই যে এটার মধ্যে আরো চমৎকার একটা জিনিস যেটা দেখা দিই,
আমরা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা একটু এটা আপনি পাইপটা লাগিয়ে নেন। পাইপ লাগাই নিলাম। ওকে দেখেন একদম ইজি কিন্তু দেখেন যে কেউ কিন্তু সহজে এটা এরপরে আপনি যে কোনো সাইজের ক্লিপ লাগাতে পারবেন। আচ্ছা এটা আরেকটা সুন্দর জিনিস দেয়া আছে, আমরা অনেক সময় বলি। এটার সাথে কয়টা ক্লিপ থাকে মাথা? এটার মধ্যে আপনার একটা দুইটা তিনটা চারটা ক্লিপ থাকবে। আচ্ছা চারটা ক্লিপ থাকবে। এটা হচ্ছে আপনার থায়ের যে চিপাগুলো থাকে, একদম থায়ের কর্নারগুলো, আপনি যে জায়গা থেকে ময়লা কোনো কিছু দিয়ে বের করতে পারেন না, এই চিপার মধ্যে দেখেন এটা এইভাবে লাগাবেন, একদম থায়ের কর্নার থেকে আপনার ময়লাটা একদম টেনে নিয়ে বের করে দিবে। আচ্ছা আচ্ছা চমৎকার। মানে হাতের যেখানে আমরা হাত যাচ্ছে না সেখানে কিন্তু এগুলো দিয়ে এটা মানে আপনার একের ভিতরে দুই সুবিধা। আচ্ছা আপনার হ্যান্ডি কাজও করতে পারবেন, ফ্লোরের কাজও করতে পারবেন, মানে 2 in 1 বলা যায় কিন্তু। হ্যাঁ এটার মধ্যে দুইটাই দেওয়া আছে। আচ্ছা ভিডিও যেহেতু বড় হয়ে যাবে আমি প্রাইসটা একসাথে বলে দিই। রাইট একদমই। আপনার এটা যেটা 800 ওয়াট দেখাইলাম প্রথম কমেট ব্র্যান্ডের। ওকে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই? প্রত্যেকটার আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা 5 বছর ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি থাকবে 5 বছরের যে কোনো সমস্যা হলে আমরা সলভ করে দিব। আচ্ছা এই কমেট যেটা 800 ওয়াটের থাকতেছে এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 2950 টাকা। 2950 টাকা মাত্র 2950 টাকা। আচ্ছা ওকে। এরপর রেড সুইচের যেটা দেখালাম এটা আপনার বড় কাজ ছোট কাজ দুইটা কাজই করতে পারবেন। 2 in 1 ফ্লোরও করতে পারবেন, আপনার ছোট হ্যান্ডি কাজও করতে পারবেন। আচ্ছা আর এটা হচ্ছে 1000 ওয়াট আর 1.2 লিটার ক্যাপাসিটি। ওকে আপনার এটার প্রাইস আছে হচ্ছে 4250 টাকা। আচ্ছা 4250 টাকা। 2950 4250 4250। এরপর আসি একটু বড় সাইজের মধ্যে, এগুলো হচ্ছে এটা দেখাবো মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা মিয়াকো ব্র্যান্ডের 1800 ওয়াট আর এটা হচ্ছে গাড়ির মডেল। আচ্ছা গাড়ির মডেল। আচ্ছা ওয়াটটা 1800। এটাও কিন্তু খুব হেভি কোয়ালিটির একটা মাল। ওকে এবং এগুলোর সাথে আপনার এভরিথিং সব পাবেন। আপনার রুম ক্লিন, ছোটখাটো কাজ, বড় কাজ সব কাজ করতে পারবেন। এটা আমি একটু লাগায় রাখছি দেখিয়ে দিই। আর এগুলো বডিটা কিসের হবে? এটা ফাইবার বডি। আচ্ছা ফাইবার বডির মধ্যে। ওকে জি আচ্ছা একটু আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন। এই যে এটা কিন্তু আপনার রুম ক্লিনের জন্য। এটা যখন আপনি রুম ক্লিন করবেন এটার সাথে হ্যান্ডেল আছে, আমি লাগাইনি আসলে, জায়গা অনেক ওয়েস্টেজ হয়, আমি একটু দেখাই দিই আপনাকে। ওকে দেখেন এটার সাথে দুইটাই ইয়া পাওয়া যাবে না? না এটার সাথেও আপনার চারটা। আচ্ছা চারটা ইয়া পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে আমরা সেটা দেখিয়ে সরি তিনটা থাকবে এগুলো। সরি তিনটা থাকবে। ওকে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই দেখেন। ও এটাও কিন্তু খুব সহজে আপনারা কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এই যে এটা এখানে লাগালাম। ওকে এটা বড় করতে পারবো আবার ছোটও করতে পারবো। আচ্ছা দেখেন অসাধারণ। ওকে এটা কিন্তু অনেক লং হয়ে গেছে দেখেন, আপনি এই যে খুব সহজে কিন্তু পরিষ্কার করতে পারবেন। এখন আপনি এখানে কাজ করবেন। আচ্ছা আমরা একটু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দাঁড়ায়া রুম ক্লিনের কাজটা করতে পারবেন। দেখেন কত ইজিলি কিন্তু আপনি জিনিসটা করতে পারতেছেন। ওয়াও। তো এটা যেটা আছে এটা 1800 ওয়াট। আচ্ছা এটা 1800 ওয়াটের মধ্যে মিয়াকো ব্র্যান্ডের হবে আর এটা হচ্ছে ডিজিটাল সম্পূর্ণ। হ্যাঁ আচ্ছা ডিজিটাল থাকবে। এখানে আমি একটা জিনিস দেখাই দিই, এখানে অন সুইচটা যে আছে এখানে আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন। এরপরে যে কর্ডটার সিস্টেম আছে এগুলার আমি আবারও বলি, প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনারের কর্ডগুলো কিন্তু তারগুলো অনেক লম্বা থাকে। আচ্ছা আচ্ছা যেমন এখান থেকে ধরলেন এখানে একটা সুইচ দেওয়া আছে। ওকে দেখেন আবার তারটা নিয়ে গেল ভিতরে। চমৎকার কোনো ঝামেলাবিহীন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঝামেলাবিহীন কিন্তু থাকছে। ওকে আচ্ছা আর মিয়াকোর এই কোয়ালিটিটা যেটা দেখালাম 1800 ওয়াটের, এটারও 5 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 7850 টাকা। 7850 টাকা। 7850 টাকা। ওকে এরপর যেটা দেখাবো মিয়াকো ব্র্যান্ডের আপনার 25 লিটার। আচ্ছা 25 লিটার। ওকে 25 লিটার ক্যাপাসিটি। আর এটা এসএস বডি সিস্টেম সবকিছু এক। আপনার এটারও 5 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আর এটা 25 লিটার, এটা আমরা বলি আর কি ড্রাম মডেল। আচ্ছা ড্রাম মডেল এটা বলি গাড়ি মডেল। আচ্ছা এটা গাড়ি মডেল, এটা হচ্ছে ড্রাম মডেল। এটা 25 লিটার আর ওয়াট হচ্ছে 1600। আচ্ছা 1600 ওয়াটের মধ্যে। 1600 ওয়াটের ড্রাম মডেলের এই 25 লিটারের কারো যদি লাগে 5 বছরের ওয়ারেন্টি আছে। আর এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 9500 টাকা। আচ্ছা 9500 টাকা করে। 9500 টাকা। এরপর দেখাবো হচ্ছে সেম মডেলেরই 30 লিটার। 30 লিটার এটা তো 25 লিটার আর এটা 25 লিটার, এটা 30 লিটার। ওকে 30 লিটারটা সেম ভাবেই 5 বছরের ওয়ারেন্টি আছে, সবকিছু সেম থাকবে। আচ্ছা এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 10500 টাকা। 10500 টাকা। 10500। ওকে এটা আরেকটা চমৎকার ইয়া দেখতে পাচ্ছি সানপোর্টের মধ্যে। ওয়াও ভাই এটা একটা আনকমন জিনিস দেখাচ্ছি। আর এটা হচ্ছে পুরোটা ফাইবার বডি। পুরোটাই ফাইবার বডি হইলে যেটা হয় আপনি যখন ওয়েট ড্রাই আচ্ছা মানে শুকনা এবং ভিজা দুইটা কাজই করতে পারবেন। ওকে এসএস এর গুলো অনেক সময় পরিষ্কার করতে যদি বিলম্ব করেন কিছুটা হলো রাশ পড়ে। আচ্ছা আচ্ছা রাইট। ফাইবারের রাশ পড়বে না এবং এগুলো আনব্রেকেবল পড়লেও কিন্তু কোনো সমস্যা হবে না। আজকে যেটা দেখাচ্ছি ভাই এটার একটা ধামাকা অফার দিব। আচ্ছা আচ্ছা এই মালটা ভাই আরো 4-5 বছর আগে থেকে সেল করি, যে কোনো ভাবে কিনছি আমরা একটু চিপ রেটে। আচ্ছা আজকে একটা অফার প্রাইস দিব। এটা আমরা আগে পরে 15-16 হাজার টাকা বিক্রি করছি। আচ্ছা আচ্ছা এটার দাম কেন এটা আমি বলি, এটা কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি হাই গ্রেডের। হাই সাকশন পাওয়ার থাকবে তো ভাই এটার মধ্যে 100%। আপনাকে এতক্ষণ দেখাইছি 1600 ওয়াট 1000 ওয়াট 800 ওয়াট। আচ্ছা
এটা দেখাই আমি আপনাকে সানফোর্ডের এটা বক্সটা দেখাই। হ্যাঁ ওকে, বক্সটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে 2100 ওয়াট। 2100 ওয়াট। 2100 ওয়াট। আচ্ছা, 23 লিটার। 23 লিটার, 100% কপার মোটর। 100% কপার মোটর থাকবে এবং মেড ইন মালয়েশিয়া। আচ্ছা, মালয়েশিয়ার মধ্যে থাকবে এবং 2 বছরের থাকবে মোটর রিপ্লেস গ্যারান্টি। চমৎকার, মানে আর কি লাগে বলেন। 2 বছরের মধ্যে মোটর জ্বলে যাক পুড়ে যাক আমরা আপনাকে রিপ্লেস করে দিব। ওকে, প্লাস 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। 5 বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং এটা ওয়েট ড্রাই দুইটাই কাজ করতে পারবেন। আজকে আমি কাজ করেও দেখাবো এটা। আচ্ছা, এটা দিয়ে কাজ করে দেখাবেন? ওকে, আমরা আসলে দেখতে চাই আসলে এটা কিভাবে মানে কাজ করা যায় কিনা, আমরা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, এখানে কিন্তু ভালোই কিন্তু আমরা ময়লা রেখেছি, আমরা জাস্ট এগুলো আজকে কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে একদম ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, ওকে, ভাই কিন্তু এটা নিয়ে আসলো। ওকে, এটা আবার চাকাও আছে তাই তো? হ্যাঁ, চাকা তো অবশ্যই আছে। আচ্ছা আচ্ছা, এক রুম থেকে আরেক রুমে কিন্তু অনায়াসে মুভ অন করতে পারবেন। ওকে ওকে, আমরা তো ভাই দেখেন আমি আপনাকে এখানে একটা জিনিস দেখাই। আজকে যে অ্যাসেসটা এটা কিন্তু ছোট বড় করতে পারবেন। আচ্ছা, অনেকে আছে বাসায় কিন্তু এত লম্বা না, ওকে, তাদের কাজ করতে যদি অসুবিধা হয় ছোট করে নেবেন, ছোট করে নিতে পারবেন। এখন লম্বা যারা আছে তারা কাজ করলে বড় করে নিলেন। আচ্ছা, এই যে ধরার স্ট্যান্ড, আমি এখান থেকে দেখেন এখন এখানে ময়লা দেখতে পারতেছেন ভাই? ওকে, এখানে অনেক ময়লা দেখেন তো আমি দেখতে পাচ্ছি। আমি এখান থেকে ময়লাগুলো আজকে ভাই দেখেন, দেখেন ভাই ম্যাজিক। ওরে ভাই, মানে একদম হাঙ্গার মতো খেয়ে নিচ্ছে দেখেন সব কিন্তু। চমৎকার, দেখেন নিমেষেই সেকেন্ডের মধ্যে কিন্তু ময়লাগুলো একদম উধাও হয়ে যাচ্ছে কিন্তু। ভাই রে ভাই, চমৎকার। এটা বড় সাইজ। আচ্ছা, এটা বড়, একটু দেখেন এই যে কিভাবে খেয়ে নিচ্ছে দেখেন। মানে এত এত ময়লা ছিল যে চোখের পলকেই কিন্তু ময়লাগুলো কিন্তু একদম গ্রাস দেখেন ভাই, নাই একদমই কিন্তু নেই। দেখেন চমৎকার, দেখেন এই পাশে একটু রয়েছে। ভাই আপনাকে আরেকটা ম্যাজিক দেখাবো। আরেকটা ম্যাজিক কি রেখেছেন? আরেকটা ম্যাজিক দেখাই। আচ্ছা, আপনার নরমালি অনেকে যারা আছে বলে যে ভাই আপনার ভেজা জিনিস যদি টানি পরিষ্কার হবে কিনা বা ময়লা আসলে টানবে কিনা। আমি আজকে দেখাবো, একটু পানি ঢালো। আচ্ছা, আমরা একটু পানিও আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। আপনাকে আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু এই মালটার মধ্যে শুধু আচ্ছা দেখেন এটা হচ্ছে আপনার যেটা আপনার করেন কার্পেটের ময়লা টানার জন্য, আপনার সবগুলোর সাথে কার্পেটের ময়লা টানার জন্য পাবেন। আচ্ছা, যদি 100% ভেজা কাজ করার জন্য থাকে ওকে, তাহলে এই ভেজার জন্য কিন্তু একটা জিনিস দেয়া আছে। ওয়াও, চমৎকার। আসলে আমরা সেটাও কাজ করে দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে। আজকে ওটাও দেখাই দিচ্ছি। আচ্ছা, ওকে, মাথায় জাস্ট লাগিয়ে নেবেন। দেখেন একটু জেট দাও তো। ওকে, একটু হালকা পানি দিয়ে দেন। দেখেন আমরা আসলে আজকে আপনাদেরকে দেখিয়ে দিই আসলে কাজ হয় কিনা। ওকে, ওকে, আমরা একটু চালু করে দেখি। ভাই একটা জিনিস দেখাই, এখানে যে ময়লা আছে এটা কি আপনার বোঝা যাচ্ছে? ভাই এখন কিন্তু দেখা যাচ্ছে না ওইভাবে ক্যামেরাতে, এই যে একটু কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে। আমি আপনাকে এই জায়গাটা টোটালি পরিষ্কার করে দেখাবো। ওকে, শুধু ওয়েট টানলো এটা না, পানিটা টানলো সেটা না। আচ্ছা আচ্ছা, পানিটা দিয়ে আমি পরিষ্কার করে পর্যন্ত ওকে, আমরা একটু আপনাদেরকে পরিষ্কার করে দেখাই। এই যে দেখেন পানিটা কিন্তু ছেটে নিয়েছে। ওয়াও ভাই, এতটুকু জায়গা দেখেন পরিষ্কার হয়েছে। এই যে দেখেন একদম কিন্তু ক্লিন হয়ে গেছে। চমৎকার। এই যে দেখেন আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এই যে দেখেন ভাই এটার সাথে এটার পার্থক্য দেখেন। আচ্ছা, এই যে দেখেন এই পাশে কিন্তু ময়লা ছিল। ওকে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু টেনে নিচ্ছে। ওয়াও ভাই, ময়লা আছে না পানি আছে দেখেন, দেখেন একদম কিন্তু ক্লিন হয়ে গেছে। এই পাশটা যেরকম আপনারা ময়লা দেখতে পাচ্ছেন, এই পাশটা কিন্তু ময়লা নেই। দেখেন দেখেন এই দুইটা টাইলস দেখেন। ওয়াও, সুপার। দেখেন খুব সুন্দরভাবে মপের কাজটাও কিন্তু হয়ে গেল। দেখেন এখানে ময়লাও নাই পানিও নাই। পানিও কিন্তু নেই। দেখেন আচ্ছা, আমি এটা অনেক ময়লা আছে এটা করে দেখাই। এটাও আমরা আপনাদেরকে করে দেখাই। দেখেন এই পাশটা কিন্তু ময়লা রয়েছে। দেখেন কত সুন্দরভাবে দেখেন। দেখেন ময়লা আছে না পানি আছে? কিছুই কিন্তু নেই। দেখেন একদম কিন্তু ওয়াশ হয়ে গেছে। দেখেন ওয়াও, খুব সুন্দরভাবে দেখেন এই পাশটা কিন্তু ময়লা রয়েছে, কিন্তু এই ময়লাটা পরিষ্কার করে দিব। হ্যাঁ, এটাও করে দেখেন আমাদের ভিউয়ারদেরকে। ওকে, খুব সুন্দরভাবে কিন্তু দেখেন মপের কাজটাও কিন্তু হয়ে গেল। এখন আর কিন্তু মপও লাগছে না যে মপ দিয়ে আপনি ঘষে ঘষে ইয়ে করবেন। দেখেন দেখেন ভাই এটা কি হয়েছে, একদম ক্লিন হয়ে গেছে কিন্তু। দেখেন ওয়াও, দেখেন এটা খুব সহজে কিন্তু আপনারা এই জিনিসগুলো কিন্তু সেকেন্ডের মধ্যে করতে পারবেন। আওয়াজ কতটুকু আসছে জানি না, আমি আপনাকে এখনো পার্থক্য দেখাই। দেখেন এটা আমি টোটালি ক্লিন করি নাই, এইগুলা ক্লিন করি নাই। এগুলো কিন্তু ক্লিন হয় না। আমি এই যে দেখেন এটা এই চারটা টাইলস ক্লিন করছি। একদম দেখেন কোনো কিন্তু ময়লা নেই, পরিষ্কার একদম কিন্তু পানি পর্যন্ত কিন্তু নিয়ে নিয়েছে। ভাই দেখেন ময়লা পানি টানার জন্য যে ক্যাপাসিটিটা দেয়া, আচ্ছা এটা কিন্তু টোটালি হচ্ছে সিলিকন। আচ্ছা, সিলিকনের মধ্যে সিলিকন। আপনার এখান থেকে ময়লাটাকে টানবে, আচ্ছা চেনে পানি এবং ময়লা দুইটাই কিন্তু সে গিলে ফেলবে। আচ্ছা, এগুলো গেল কই ভাই? এগুলো সব ভিতরে আছে, এটা দেখাই দিই কোথায়। আচ্ছা, সেটা কোথায় গেল আমরা সেটা একটু দেখিয়ে দিই, মানে কার্পেটে গেল এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। ওকে, আমরা একটু খুলে দেখে দেখেন খুব সহজে কিন্তু আপনারা এগুলো খুলতে পারবেন। এই যে দেখেন
ওয়াও, এই যে এতক্ষণ ধরে যে ময়লাগুলো সেগুলো হচ্ছে কই আছে ভাই। আচ্ছা, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে সেই এতক্ষণের যে ময়লাগুলো ছিল আমরা টেনে টেনে নিয়েছিলাম, এই যে দেখেন। ওকে, দেখেন এই ময়লাগুলো কিন্তু এখানে কিন্তু চলে আসছে, ডাস্টগুলো। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ফাইবার বোর্ডের মধ্যে কিন্তু থাকবে, আর খুব সহজে কিন্তু আপনারা মুভ অন কিন্তু করতে পারবেন এক রুম থেকে অন্য রুমে। আচ্ছা, তো আজকে যেহেতু বলছিলাম এটার একটা ধামাকা প্রাইস দিব। তো দর্শক, আমরা হচ্ছে সানফোর্ডের এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু আমরা চমৎকারভাবে কিন্তু ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, তাই তো? জি, এবং আজকে যেটা বলছিলাম একটা অফার প্রাইস দিব, ধামাকা প্রাইস দিব। ওকে, যাদের লাগে খুব দ্রুত নেবেন, মাল খুব অনেক বেশি আছে যে তা না। ওকে, আপনার এটার প্রাইস পড়বে অনলি 10,500 টাকা। অনলি 10,500 টাকা। 10,500 টাকা? 10,500 টাকা, একদম ধামাকা প্রাইস, একদম অবিশ্বাস্য প্রাইস। কোয়ালিটির জিনিস আপনি মিনিমাম 15-16 হাজার টাকা দাম আছে। একদম দর্শক ভিউয়ারদেরকেও বলবো আপনারা যাচাই বাছাই করে দরকার হলে দিয়ে দিলাম। আচ্ছা, আপনি এখানে কোয়ালিটি সম্পর্কে লেখা আছে 3-in-1 ওয়েট ড্রাই ব্লো। আচ্ছা, এবং এটা কিন্তু ব্লোয়ার সিস্টেমও দেখা আছে, মানে করা আছে কিন্তু আপনি ব্লোয়ার সিস্টেম, যেমন আপনার বারান্দার মধ্যে যে ডাস্টগুলো আছে যেগুলো আপনি টেনে আর নিবেন না, ওটা আউটসাইড আপনি ওটা ফেলে দিবেন, ব্লোয়ার দিয়ে আপনি ডাইরেক্ট বাইরে ফেলে দিতে পারবেন। ওকে, চমৎকার, নিয়ে আসার দরকার নেই, সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। এই 3-in-1 দেওয়া আছে। ওয়েট হচ্ছে ভিজাটা ড্রাই শুকনা, এবং ব্লো হচ্ছে ব্লোয়ার বাতাসটা। আচ্ছা, 2100 ওয়াট, ওকে, 23 লিটার, 100% কপার মোটর, অরিজিনাল মেড ইন মালয়েশিয়া। এবং অরিজিনাল মেড ইন মালয়েশিয়া বুঝার আরেকটা উপায় বলে দেই। অনেকে আছে যে ভাই আপনি এটা বললেন এটা কতটুকু সত্য। আচ্ছা আচ্ছা, ভাই এখানে খোদাই করে লেখা আছে মেড ইন মালয়েশিয়া, খোদাই করে কিন্তু রয়েছে। ওকে, দেখেন। ওকে, আমি একটু খুলে আপনাদের এই যে একটু দেখিয়ে দিচ্ছি ভালোমতো ভাবে। এই যে দেখেন, মেড ইন মালয়েশিয়া, খোদাই করে লেখা। চমৎকার। এটারও ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন বলেছেন ভাই? এটা 2 বছর হচ্ছে রিপ্লেস, আচ্ছা, মোটর রিপ্লেস গ্যারান্টি, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক, অনেক কিন্তু আপনাদেরকে ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা নিতেছেন একটু দ্রুতই কিন্তু নেবেন। অর্ডার করার প্রসেসটা একটু বলে দেবেন ভাই। আরেকটা কথা বলে দেই, অনেকে আমাদেরকে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করে ফোন দিয়ে, তাদেরকে বলবো আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছে যাবে। চমৎকার। আর যারা আপনারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নেবেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার সময় নিলেই হবে। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি আবার সরাসরি ঢাকা শহরে যদি কেউ নিতে চান হোম ডেলিভারি, আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে? আমাদের দোকানের অ্যাড্রেসটা একবার বলে দিয়েছিলাম, আবারও বলে দেই। আবার বলে দেন। আমাদের হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার হচ্ছে 447-48, নিউ সুপার মার্কেট 19 নাম্বার গলি। আচ্ছা, কারো চিনতে অসুবিধা হলে নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদ, এখানে এসে আমাদের কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা, তো দর্শক, আজকে কিন্তু অনেক ধরনের কিন্তু আমি আপনাদেরকে ভ্যাকুয়াম ক্লিনারগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। তো দর্শক, যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।